আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা হবে ৬,০০০ টাকার মধ্যে বেস্ট ৫টা কেসিং নিয়ে। আমি আছি সাদ শাহরিয়ার, আপনারা দেখছেন রিভারওয়াইন্টটেক। চলুন শুরু করা যাক। কেসিং হিসেবে প্রথমেই থাকছে NGXT এর H510 ফ্লো কম্প্যাক্ট মিড টর্ক কেসিংটি। মিনি ITX, মাইক্রো ATX এবং ATX মাদারবোর্ড সাপোর্টেড কেসিংটির নেট ওয়েট হচ্ছে 6.6 কেজি এর আশেপাশে। ডাইমেনশনের কথা বলতে গেলে কেসটির হাইট 460 mm, উইথ হচ্ছে 210 mm এবং 428 mm ডেপথ সম্পন্ন। কেসিংটিতে স্টক হিসেবে ফ্রন্টে একটি এবং রেয়ারে একটি ফ্যান পেয়ে যাবেন এবং কেসিংয়ের সাইড প্যানেলটি টেম্পারড গ্লাসের তৈরি। কেসটিতে ফ্রন্ট প্যানেলে একটি USB টাইপ সি, একটি USB টাইপ এ এবং একটি হেডসেট অডিও জ্যাক প্রোভাইড করা হয়েছে। কেসিংটির ফ্রন্টে সর্বোচ্চ 280 mm রেডিয়েটর এবং রেয়ারে 120 mm রেডিয়েটর সাপোর্ট করে। এছাড়াও কেসটির ম্যাক্সিমাম CPU কুলার হাইট ক্যাপাসিটি হচ্ছে 165 mm এবং ম্যাক্স GPU লেন্থ ক্যাপাসিটি হলো 360 mm। এবার কথা বলা যাক কোর্সেয়ারের ক্রিস্টাল ICUE 465X RGB মিড-টায়ার ATX স্মার্ট কেস নিয়ে। টেম্পারড গ্লাস প্যানেলযুক্ত মিড-টায়ার কেসটি ATX, মাইক্রো ATX, মিনি ATX মাদারবোর্ড সাপোর্ট করে। ব্ল্যাক ভেরিয়েন্টের কেসটির নেট ওয়েট হচ্ছে 8 কেজি এর আশেপাশে। 9টি ভার্টিক্যাল এক্সপেনশন স্লটযুক্ত কেসটির ডাইমেনশন হচ্ছে 467 mm ইন্টু 216 mm ইন্টু 455 mm। কেসিংটিতে প্রি ইনস্টলড 3টি কন্ট্রোলেবল RGB ফ্যান আগেই আপনারা স্টক হিসেবে পেয়ে যাচ্ছেন এবং চাইলেই সর্বোচ্চ 140 mm পর্যন্ত ফ্যান ইনক্লুড করতে পারবেন। কোর্সিয়ারের মোটামুটি সকল ভেরিয়েন্টের AIও সাপোর্ট করে কেসিংটিতে। এছাড়াও আপনি কেসিংটিতে সর্বোচ্চ 360 mm এর রেডিয়েটর ইনস্টল করতে পারবেন। কেসিংটির ম্যাক্সিমাম CPU কুলার হাইট ক্যাপাসিটি হচ্ছে 170 mm এবং ম্যাক্সিমাম গ্রাফিক্স কার্ড লেন্থ ক্যাপাসিটি হচ্ছে 370 mm। চয়েস লিস্টে পরের কেসটির নাম হলো ডিপকুলের ম্যাট্রিক্স 55 মেশ অ্যাড RGB মিড-টায়ার ATX গেমিং কেসিং। মূলত 4 mm থিকনেসের টেম্পারড গ্লাস প্যানেল দেওয়া হয়েছে কেসটিতে। মাইক্রো ATX, মিনি ITX এবং ATX মাদারবোর্ড সাপোর্টেড কেসটির ডাইমেনশন হচ্ছে 440 mm ইন্টু 210 mm ইন্টু 480 mm। 4টি RGB বিল্ট ইন ফ্যান প্রোভাইড করতেছে কেসিংটি, তাই আমার মনে হয় খুব বেশি প্রয়োজন না হলে আপনার আর এক্সট্রা কোনো ফ্যান কেনা লাগবে না। কেসিংটির ফ্রন্ট প্যানেলে দুটি USB 3.0 পোর্ট এবং একটি হেডসেট অডিও জ্যাক দেওয়া হয়েছে। কেসিংয়ের ফ্রন্টে সর্বোচ্চ 360 mm এর এবং টপে সর্বোচ্চ 280 mm এর রেডিয়েটর ইনস্টল করা যাবে। অ্যারাউন্ড 6.6 কেজি এর কেসিংটিতে ম্যাক্সিমাম CPU কুলার হাইট ক্যাপাসিটি হচ্ছে 168 mm এবং ম্যাক্সিমাম GPU লেন্থ ক্যাপাসিটি হচ্ছে 370 mm। এর পরের কেসিংটি হলো খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এনটেকের AX90 মিড-টায়ার ATX গেমিং কেস। টেম্পারড গ্লাসযুক্ত সাইড প্যানেলটি 4 mm থিকনেসের এবং কেসিংটি ATX, মাইক্রো ATX এবং IATX মাদারবোর্ড সাপোর্টেড। আপ টু 7 এক্সপেনশন স্লটসের কেসিংটির বডি ডাইমেনশন হচ্ছে 473 mm, 210 mm, 486 mm। কেসিংটির ফ্রন্ট প্যানেলে পাওয়ার, রিসেট, LED কন্ট্রোল বাটন এবং দুইটি USB 2.0, একটি USB 3.0 পোর্ট আছে। সাথে তো একটি HD অডিও ইনপুট এবং আউটপুট জ্যাক তো থাকছেই। 4টি 120 mm এর ARGB প্রি ইনস্টলড ফ্যান দেওয়া আছে এর সাথে, সো আমার মনে হয় না আর কোনো এক্সট্রা ফ্যান কেনা লাগবে। কেসিংটির ফ্রন্টে সর্বোচ্চ 360 mm, টপেও সেম, তবে সাইডে 240 mm এর রেডিয়েটর লাগাইতে পারবেন। কেসিংটির ম্যাক্সিমাম CPU কুলার হাইট ক্যাপাসিটি হচ্ছে 160 mm এবং ম্যাক্সিমাম গ্রাফিক্স কার্ড লেন্থ ক্যাপাসিটি হচ্ছে 385 mm। সবশেষে কথা বলবো কোর্সিয়ারের কার্বাইড স্পেক ডেল্টা RGB এর ATX গেমিং কেস নিয়ে। বলা যায় এটা একটা জাতীয় কেস, আর সবগুলো কেসিংটির মতোই এটার রয়েছে 4 mm থিকনেস সম্পন্ন টেম্পারড গ্লাসের সাইড প্যানেল। সর্বোচ্চ 60টি এক্সপেনশন স্লট প্রোভাইডেড করা কেসিংটির বডি ডাইমেনশন হচ্ছে 440 mm ইন্টু 210 mm ইন্টু 450 mm। কেসিংটি 6.35 কেজি ওজনের হলেও এর বিল্ড কোয়ালিটি অসাধারণ। কোম্পানি কেসিংটিতে ফ্রন্টের 3টি এবং রেয়ারে একটি প্রি ইনস্টলড ফ্যান প্রোভাইড করতেছে, তবে ফ্রন্টের 3টি ফ্যান RGB হলেও পিছনেরটা কিন্তু মূলত নন RGB। কেসিংটি মাইক্রো ATX এবং ATX এই দুই ধরনের মাদারবোর্ডই সাপোর্ট করে। কেসিংটির ফ্রন্টে সর্বোচ্চ 360 mm, টপে 240 mm
রেয়ারে 120 mm এর রেডিয়েটর সাপোর্ট করে। কেসিংটির ম্যাক্সিমাম সিপিইউ কুলার ক্যাপাসিটি হচ্ছে 160 mm এবং ম্যাক্সিমাম জিপিইউ লেন্থ ক্যাপাসিটি হচ্ছে 330 mm। তো এই ছিল আজকের রিভিউ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।